বন্ধুরা বন্ধুরা আমাদের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমরা যারা কম্পিউটার ইউজ করি, অনেক সময় কম্পিউটারের সাথে একটা ইউপিএস, এই দেখেন আমি একটা ইউপিএস দেখাই আপনাদেরকে। একটা ইউপিএস ক্রয় করি, তো এই ইউপিএস এর দাম হয়তো বা ন্যূনতম 3 থেকে 3,500 টাকার মধ্যে কিনি। কেনার পরে কিছুদিন পরে, অন্তত 1-1.5 বছর পরে এই ইউপিএসটা কিন্তু সঠিক সার্ভিস দেয় না। অর্থাৎ আপনার বিদ্যুৎ চলে গেলে যে 20 মিনিট অথবা 25-30 মিনিট ব্যাকআপ দেওয়ার কথা, সেই ব্যাকআপটা সে দিতে পারে না। কেন দিতে পারে না? কারণ হলো তার ব্যাটারি নষ্ট হয়ে যায়। অনেক সময় সার্কিটেরও প্রবলেম থাকে। তো আমরা অনেকেই করি কি, ইউপিএসটা ফেলাই দিয়ে নতুন একটা বাজার থেকে নিয়ে আসি। যারা এই কাজটা করেন, আপনার ইউপিএস এর ব্যাকআপ নিচ্ছে না দীর্ঘদিন থেকে, আপনার পিসি বারবার বিদ্যুৎ চলে গেলে বন্ধ হয়ে যাচ্ছে, তারা কি করেন, এটা আবার নতুন করে কিনেন। তো তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি তৈরি করা। আর এই ইউপিএস কম্পিউটারে ব্যবহার করার যে উপকারিতা, সেটা আপনাদেরকে বলে শেষ করা যাবে না, সেটা আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। এই ইউপিএস ব্যবহার করলে আপনার পিসির মধ্যে যে হার্ড ডিস্ক থাকে অথবা এসএসডি থাকে, সেটা নিরাপদ থাকে। কারণ একটা পিসি যখন চলে, তার সেটআপটা, উইন্ডোজটা, আইওএসটা সব হার্ড ডিস্কের মধ্যে থাকে, এবং হার্ড ডিস্কটা প্রতিনিয়ত ঘোরে, মানে প্রতিনিয়ত আপনার কাজ করে যতক্ষণ পিসিটা রানিং থাকে। যখন আপনার হুট করে বিদ্যুৎ চলে যায়, তখন কিন্তু আপনার হার্ড ডিস্কটা নষ্ট হয়ে যেতে পারে, চলে না, ব্যাড সেক্টর পড়ে। তো এই ইউপিএস ব্যবহার করলে কিন্তু আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার হার্ড ডিস্কটি দীর্ঘস্থায়ীভাবে চলবে এবং ভালোভাবে সার্ভিস দেবে। তাছাড়া আপনি কোনো কাজ করতেছেন কম্পিউটারে, দেখা গেল যে বিদ্যুৎ চলে গেল, আপনি সেভ করতে পারেন নাই, আপনার কাজটা পুরোটাই নষ্ট হয়ে গেল। এজন্য এই ইউপিএস ব্যবহার করা খুব ভালো। তবে এই ইউপিএস নিয়ে ওদিকে আমরা আজকে না যাই। আমি যেটা বলতে চাচ্ছি, যে ওই ইউপিএস নিয়ে আজকে যে আমি ভিডিওটা তৈরি করতেছি, এই ইউপিএসটা যদি আমাদের নষ্ট হয়ে যায়, ঠিকমতো ব্যাকআপ না দেয়, আমরা কি করি, এটা ফেলাই দিয়ে আবার নতুন একটা ক্রয় করি। তো আমরা এই ভিডিওটা যদি আপনারা দেখেন, তাহলে আপনার অনেক অর্থ সাশ্রয় হবে, এবং সামান্য কিছু খরচে, অল্প কিছু খরচে আপনি আপনার এই ইউপিএসটা আবার নতুনের মতো সার্ভিস পেতে পারেন। তো সেটা কিভাবে, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি তৈরি করব। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে ফলো দেবেন। তো এই ইউপিএসটা আমার ব্যাকআপ নিচ্ছিল না, আমার পিসিতে লাগায় কোনো কাজ নেই, 1 সেকেন্ডও ব্যাকআপ নেয় না। তো এটার বয়স অবশ্য দীর্ঘদিন হয়েছে, প্রায় 2-3 বছর হয়েছে। তো আমি এই ইউপিএসটা এখন সার্ভিসিং করব বলতে কি, এটা খুলে দেখবো যে কি কারণে এটা ব্যাকআপ নিচ্ছে না। তবে আমি এটার সমস্যার ধরে ফেলেছি, যেটা কি সমস্যা হচ্ছে। এখন আমি আপনাদেরকে ভিডিওর সাথে দেখাবো যে এটা কি করা লাগবে। তো আমরা ইউপিএসটা খুলি। তো ইউপিএসটা খোলার জন্য আমরা প্রথমে, আপনারা লক্ষ্য করেন, এই পাশে 4টা ফুটা আছে। এই ফুটার মধ্যে এই নাটগুলো ছিল, এই যে স্ক্রুগুলো ছিল, এই স্ক্রুগুলো দিয়ে লাগানো ছিল। আমি স্ক্রুগুলো, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, এজন্য আমি সংক্ষিপ্ত করার জন্য স্ক্রুগুলো খুলে নিয়েছি। তো এই স্ক্রুগুলো খোলার পরে আপনারা এই ইউপিএসটা খুলে ফেলবেন, ভেতরে খুলে ফেলবেন। তো আমরা ভেতরে খুলে ফেলবো। তো আমরা এখন খুলে ফেলতেছি। দেখেন বন্ধুরা, আমি কিন্তু অলরেডি ওপেন করে ফেলছি। আমরা নিচের পার্টটা আলাদা করার চেষ্টা করছি। আর একটা স্ক্রু ছিল, সেটাও বাইরে হয়ে গেছে। এখন আমরা এই ইউপিএসটার মধ্যে আপনারা লক্ষ্য করেন যে এখানে একটা ব্যাটারি আছে। এই যে দেখেন, এই ইউপিএসটাতে সার্কিট আছে, এইখানে একটা ব্যাটারি আছে। এটা লক্ষ্য করেন, এটা ব্যাটারি। আমার কাজ হচ্ছে, আমার এই ইউপিএস এর সবকিছুই ঠিক আছে, শুধু এই ব্যাটারিটা কাজ করে না। আমি এখন এই ব্যাটারিটা চেঞ্জ করব, নতুন একটি বাজার থেকে ব্যাটারি কিনে নিয়ে আসব, এবং ব্যাটারিটা চেঞ্জ করব, আমার ইউপিএস ভালো হয়ে যাবে। তো আমি এই ব্যাটারিটা এখন খুলে ফেলবো। এখান থেকে খুলে ফেলে আমি এই ব্যাটারিটা কেন খুলবো, আমি তো বাজার থেকে কিনে নিয়ে এসে লাগাইতে পারি। কারণ অনেক ইউপিএস এর বিভিন্ন ধরনের ব্যাটারি থাকতে পারে, এজন্য আমি ব্যাটারিটা খুলবো। ব্যাটারিটা আমি নিয়ে যাব প্রয়োজনে বাজারে, এবং এইটার মাপে হুবহু একটা ব্যাটারি আমি কিনে নিয়ে আসবো। এবং আরো বলে রাখি, এই ব্যাটারিটা কিন্তু আপনার ফেলনা না। এই ব্যাটারিটা আপনি কেজি হিসেবে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রেও আপনি 200-300 টাকা দাম পেতে পারেন। তো আমরা এই ব্যাটারিটা খুলবো,
খুলে আমি এই ব্যাটারিটা, অথবা যদি আপনি মনে করেন যে আমি ব্যাটারি বেচবো না, আমি রাখবো, অন্য কিছু ইউজ করব, সেক্ষেত্রে আপনি এই ব্যাটারিটা খুলে রেখে এই ব্যাটারিটা খুলবেন, খুলে মাপটা নেবেন। আপনার এখানে ব্যাটারিটার দৈর্ঘ্য প্রস্থ কত আছে, এই মাপ অনুযায়ী আপনি বাজার থেকে যে নতুন একটা ব্যাটারি কিনবেন, ব্যাটারি কিনে এখানে লাগাবেন, ব্যাস আপনার ইউপিএস আবার নতুনের মতো সার্ভিস দেবে। তো বন্ধুরা, আমি এই ব্যাটারিটা খুলতেছি, ব্যাটারিটা খুলে এটার মাপ নিয়ে আমি কালকে একটা ব্যাটারি নিয়ে আসবো, নিয়ে এসে এখানে আবার সেটিং করবো। সেই ভিডিওটা আমি বন্ধুরা, আপনারা আবার জিজ্ঞাসা করবেন যে ব্যাটারিটা আবার কিভাবে খোলা লাগে। আমি তো ঢাকনাটা খুলে ফেলছি, আপনাদেরকে ইউপিএস এর ভেতরটা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। এবং এই ব্যাটারিতে একটা পজিটিভ টার্মিনাল, একটা নেগেটিভ টার্মিনাল আছে, এই দুটো জাস্ট আমরা খুলে নেব কিভাবে আমরা দেখেন। এই যে আমার টান দিলাম, এই যে খুলে গেল। বন্ধুরা লক্ষ্য করেন, এই যে আমরা টান দিয়েছি, খুলে গেছে। আমরা নেগেটিভ টার্মিনালটা খুলে নিয়েছি, এবার আমরা পজিটিভ টার্মিনালটা খুলে নেব। এই যে খুলে নিলাম, আমাদের ব্যাটারি খুলে গেছে। এখন আমরা ব্যাটারিটাকে এখান থেকে তুলবো। এই যে এটা আমাদের ব্যাটারি, দেখেন বন্ধুরা, ব্যাটারিটা দেখেন কত বড় ব্যাটারি। এখানে ব্যাটারির বিস্তারিত দেওয়া আছে। এই ব্যাটারিটা জাস্ট আমাদের নষ্ট হয়েছে। এই ব্যাটারিটা আমরা এখন বাজার থেকে এটা নিয়ে যাব, নিয়ে যে বাজার থেকে একটা নতুন একটা ব্যাটারি ক্রয় করব, এবং এই ব্যাটারিটা আমি বিক্রি করে দেব। দেওয়ার পরে আমি আবার এটা সেটিং করব, সেটিং করে আবার পিসিতে চালাবো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে হলে ফলো দেবেন।